হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানব ট্রেনের মোট 11টি হর্ন আছে এবং প্রত্যেকটি হর্ন আলাদা। ট্রেনের হর্ন আমরা সকলেই শুনেছি, লক্ষ্য করেছি নানা সময়ে নানা ধরনের হর্ন বাজাতে। কিন্তু কেন ট্রেনে নানা ধরনের হর্ন বাজানো হয় ভেবে দেখেছে কি? জানলে অবাক হবেন। ট্রেনের মোট 11 ধরনের হর্ন রয়েছে, প্রতি হর্নে আলাদা আলাদা মানে রয়েছে। ওয়ান শট হর্ন, অনেক সময় ছোট হর্ন দেন চালক, তার অর্থ দ্বিতীয় ইঞ্জিনের দরকার নেই। ট্রেনে কারসেটে যাবে তখনও বাজানো হয়। টু শট হর্ন, দুটি ছোট ছোট হর্ন দেওয়ার মানে গার্ডের কাছে ট্রেন ছাড়ার জন্য সিগন্যালে দাবি করছে চালক। থ্রি শট হর্ন, তিনটি হর্ন বিপদের সংকেত, গার্ডকে ব্রেক কষার অনুরোধ করছেন চালক। এর অর্থ ট্রেন চালকের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। ভ্যাকুয়ামার ব্রেকের সাহায্যে নেন গার্ড। ফোর শট হর্ন, চারবার শট হর্ন বাজানোর অর্থ ট্রেনে যান্ত্রিক ত্রুটি রয়েছে। ওয়ান লং ও ওয়ান শট হর্ন, ছোট ও লম্বা হর্ন দেওয়ার অর্থ ট্রেনের পিছনে থাকা ইঞ্জিনের সহযোগিতা দরকার। টু লং, টু শট হর্ন, দুবার লম্বা বাজিয়ে দুটি শর্ট হর্ন দিয়ে গার্ডকে ইঞ্জিনের নিয়ন্ত্রণ নিতে নির্দেশ দেন চালক। লং হর্ন, দ্রুতগামী ট্রেন টানা হর্ন দেয়। গ্যালোপিং লোকাল ট্রেন এই হর্ন বাজায়, অর্থ ট্রেনটি স্টেশনে দাঁড়াবে না। টু হর্ন, টু পজ, রেলওয়ে ক্রসিং পার করার সময় থেমে দুটি হর্ন বাজায় ট্রেন। টু লং, ওয়ান শট হর্ন, ট্র্যাক বদলের সময় এই হর্নটি বাজায়। টু শট হর্ন, ওয়ান লং হর্ন, প্রথমে দুটি ছোট হর্ন বাজিয়ে একটা লম্বা বাজানোর অর্থ কোনো যাত্রী চেঞ্জ ট্রেনে থামানোর চেষ্টা করছে বা ভ্যাকুয়ামার ব্রেক কষেছেন গার্ড। সিক্স শট হর্ন, পরপর 6টি ছোট হর্ন বাজালে ধরে নিতে হবে বড় কোনো বিপদ। গার্ড ও যাত্রীদের সতর্ক করে দেন চালক। তো এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।